সবসময় তো গাইলা তোমাদের আবার আমার লাগে খালি ব্লক করবা এমনি তোমাকে নেটে ছেড়ে দিবে না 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 খালি হাত দেখা জানো মারে এই জনের দাদু বাড়ির পিছনের রাস্তা, এই রাস্তার নাম হচ্ছে নতুন রাস্তা। আর এইখানে না ড্রাগন ফলের চাষ হয়। আমি জীবনের ফার্স্ট এই ড্রাগন ফলের গাছ দেখছি। আমি জানিও না মাটির নিচে ড্রাগন ফল ধরে না কিভাবে ধরে। আমি প্রশ্ন করতেছি পিচ্চি গুলারে আর ওরা অবাক হইতেছে। আচ্ছা এটা তাল গাছ না? এটি রসের খেজুর গাছ, রস লাগিয়ে রাখছে। দেখো এটা কি পাখি জানি না, এই পাখিটা কি জানি লেজ যে কাটা থাকে, কি সুন্দর একটা পাখি। এখানে প্রার্থনা ফুল ছিঁড়ে ফেলছে। নেচার কত সুন্দর মাশাআল্লাহ। এখানে আমরা চা খাইতে আসছি। আমাদের সাথে এই যে বাচ্চা পার্টি আছে। আজান ঘুমাই বাসায়। আমাদের সাথে কাশফি আছে। ও মাই গড, ছোটবেলায় এই ফুল দিয়ে হচ্ছে আমরা খেলতাম, গরু মাংস রান্না করতাম যে মাটির পাতিলে। সেই সেই অনেক দিন পরে দেখছি, অনেক দিন পর। তাই এটা একটা নানুর বাসা। এই নানুর বাসাটা আমার অনেক ভালো লাগে, এত সুন্দর লাগে। এই এটা হচ্ছে নানুর বাসায় প্রবেশ পথ। এদিক দিয়ে ঢুকতে হয়। নানুর অনেকগুলো গরু আছিল হয়তো বা পিছনে, বাট নানুর বাসাটা অনেক সুন্দর। গরম হইলে মজা, ঠান্ডা হইলে মজা। গরম হইলে লাগে